হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা এই যে ভিডিওতে ফানি মিউজিকগুলো অ্যাড করবেন। তো এটি করার জন্য আপনাদের প্রথমে একটি প্লে স্টোরে যেতে হবে এবং প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে কাইনমাস্টার। তো আপনার প্লে স্টোর থেকে সেই কাইনমাস্টারটি ডাউনলোড করে নেবেন। কারণ কাইনমাস্টারটি ডাউনলোড করার পর আপনারা কাইনমাস্টার অ্যাপসটি ডাউনলোড করবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কাইনমাস্টার লিখলে আপনার কাইনমাস্টার অ্যাপসটি এসে যাবে। এই যে অ্যাপসটি, তো অ্যাপসটি এখন ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করা আছে, তার জন্য আমি ডাউনলোড করে দেখালাম না। তো ডাউনলোড করবো, অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনি কী করবেন, একটু লোডিং হচ্ছে, একটু ওয়েট করবেন। তো এই যে এরকম একটা ইন্টারফেস, এখানে দেখতে পাচ্ছেন যে মিডিয়া নামের অপশনটি, যে প্লে, তো এখানে ক্লিক করবেন। তারপরে এমটি প্রজেক্টে যাওয়ার পর আপনার একটি লেয়ার অ্যাড করে নেবেন। তো আপনার ভিডিও অ্যাড করার জন্য যে এখানে দেখছেন মিডিয়া ব্রাউজার, তো মিডিয়া ব্রাউজার ক্লিক করবেন। মিডিয়া ব্রাউজার ক্লিক করার আপনার যে ভিডিওটা যে ফাইল আছে, তো আপনার সেই ফাইল থেকে ভিডিওটি নিয়ে নেবেন। তো আমার একটি ভিডিও করা আছে, তো আমি ওইটা আপনাদের এডিটিং করে দেখাবো। এই যে আমার ভিডিও এটা। তো এখানে অনেক সাউন্ড আছে, তো এটা আমি অফ করি। এখন কীভাবে এখন এটাতে অডিও মানে ফানি সাউন্ডগুলো অ্যাড করব। তো অ্যাড করার জন্য আপনাদের ফানি সাউন্ড কীভাবে ডাউনলোড করতে ভিডিও শেষে দিয়ে দেবো। তার জন্য যেখানে অডিও লেখা, তো অডিওতে ক্লিক করবেন। অডিওতে ক্লিক করার পরে এই যে আমি একটি ডাউনলোড করে রেখেছি, তো আপনার ডাউনলোড করবেন। তো এখানে ক্লিক প্লাস চিহ্নতে ক্লিক করবেন, তো এটা আপনার নিচে অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আমি প্লে করছি। এখানে কিছু ইন্ট্রো সাউন্ড আছে, তো এটা আমি কেটে দিয়ে নিচ্ছি আগে। আপনারাও কেটে নেবেন, ইচ্ছা করলে আপনি কাটতে পারেন, আবার না কেটে অনেক না কাটলেই বেটার হয়, কেটে কেটে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আপনার এই সাউন্ডগুলা, তো আপনি ইচ্ছা করলে এখানে তো আপনার অ্যাডের মতো কোনো সিস্টেম নেই, তো আপনি এভাবে মানে সাউন্ডগুলো অ্যাড করে নেবেন। আপনি যেখানে মজার মজার ভিডিও আছে, তো আপনি সেখানে অ্যাড করে নেবেন। দেখতে পাচ্ছেন তো এখন কীভাবে এটি ডাউনলোড করতে হবে এই সাউন্ড ইফেক্টগুলো, তো আমি এখন সেটি দেখাই দিব। ব্যাকগ্রাউন্ডের জন্য আপনারা সর্বপ্রথম ভিডমেটে যাবেন। আমি ভিডমেটে গেলাম। ভিডমেটে গিয়ে এখানে সার্চ করবেন ফানি ব্যাকগ্রাউন্ড মিউজিক, এটা লিখে সার্চ করবেন। সার্চ করে দেখতে পাচ্ছেন যা আছে সবই ফানি ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো আমি একটা আপনাদের ডাউনলোড করে দেখাচ্ছি। ধরুন এই যে এটা ফানি সাউন্ড ইফেক্ট, তো এখানে ক্লিক করলাম। তো এটা কপিরাইট দিতে পারে, তার জন্য আমি কমাই দিচ্ছি। তো আমি একটা ডাউনলোড করে রেখেছি, এই যে এখানে যে আমি একটা ডাউনলোড করেছি। তো আপনার এখানে ফানি সাউন্ড ইফেক্ট ফর ভিডিওস, এটা ডাউনলোড করে নেবেন। তো এখানে অনেক ফানি মিউজিক আছে, তো এটা আমি আবার ভিডিওতে ইউজ করেছি কেটে কেটে, তো আপনারাও এভাবে ইউজ করবেন। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে একটা অবশ্যই লাইক দিবেন।